হ্যালো স্টুডেন্টস, প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা নদী কবিতাটার প্রশ্ন উত্তরগুলো লাইভ ক্লাসে যদিও আলোচনা করেছি, তাও এই ক্লাসে আমরা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আর একবার আলোচনা করব। যদি কারো প্রশ্ন উত্তরগুলো নিয়ে কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে, এই ভিডিওটা থেকে প্রশ্নের উত্তরগুলো তোমরা করে নিতে পারবে। কেমন? দেখো, প্রথম বলেছিলাম মুখস্থ করে আবৃত্তি করার অভ্যেস করো। যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উত্তরটা আমরা এখানে লিখব না, তারপর থেকে করব। আমাদের দেশে তোমার জানা কয়েকটি নদীর নাম লেখো। দুইয়ের দাগের আমাদের দেশে আমার জানা কয়েকটি নদী হলো, আমাদের দেশে আমার জানা কয়েকটি নদী হলো গঙ্গা, যমুনা, দামোদর, ভাগীরথী, প্রভৃতি। ঠিক আছে, তাহলে আমাদের দেশে আমার জানা কয়েকটি নদী হলো দামোদর, গঙ্গা, যমুনা, দামোদর, ভাগীরথী প্রভৃতি। ঠিক আছে, এরপর আমরা যাব নেক্সট প্রশ্নে। নদীতে চলে এমন কয়েকটি যানবাহনের নাম লেখো। তিন, নদীতে চলে এমন কয়েকটি যানবাহন হলো এমন কয়েকটি যানবাহন হলো নৌকা, ছোট জাহাজ, স্টিমার, লঞ্চ প্রভৃতি অনেক কিছু হবে। ঠিক আছে, এরপর আমরা লিখব প্রভৃতি। বাজরা বলতে এক ধরনের হয়, যেগুলো হচ্ছে ছোট নৌকার মতোই এক ধরনের জিনিস বাজরা। আগেকার দিনে রাজরাজারা বাজরায় চেপে জলবিহার করতে যেতেন, এটাও একটা যানবাহন। নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? নদী থেকে আমরা বিভিন্ন ধরনের মাছ, ঝিনুক প্রভৃতি পাই। ঠিক আছে, নদী থেকে আমরা বিভিন্ন ধরনের মাছ, ঝিনুক প্রভৃতি পাই। তাহলে আমরা যে তিনটে প্রশ্ন করলাম, আমাদের দেশে তোমার জানা কয়েকটি নদীর নাম, আমাদের দেশে আমার জানা, তোমার জানাটা হয়ে যাবে আমার জানা, আমাদের দেশে আমার জানা কয়েকটি নদীর নাম হলো গঙ্গা, যমুনা, দামোদর, ভাগীরথী প্রভৃতি। নেক্সট, নদীতে চলে এমন কয়েকটি যানবাহন হলো নৌকা, ছোট জাহাজ, স্টিমার প্রভৃতি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন ছিল নদী থেকে আমরা কি কি পাই। নদী থেকে আমরা বিভিন্ন ধরনের মাছ, ঝিনুক, শামুক, আরও অন্যান্য জিনিস, তার জন্য আমরা লিখেছি প্রভৃতি। ঠিক আছে,
নদী থেকে আমরা বিভিন্ন ধরনের শামুক, ঝিনুক, মাছ, বিভিন্ন ধরনের মাছ এই সমস্তগুলো পেয়ে থাকি। ঠিক আছে, পরের অফলাইন ক্লাসে আমরা বাকি বাক্য রচনাগুলো নিয়ে এবং বর্ণ বিশ্লেষণ নিয়ে আলোচনা করছি। তো ততক্ষণ যতটা করানো হলো নিশ্চয়ই কপিতে লেখা আছে, তাও একবার মিলিয়ে নিতে পারো, বা যাদের লেখা হয়নি লাইভ ক্লাস থেকে তারা এখান থেকে লিখে নিতে পারো। কেমন? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।